হ্যালো বন্ধুরা, তো আমার ঘরে ফ্যানের সুইচটা খারাপ হয়ে গেছে। তো এটাকে আমি এখন চেঞ্জ করব। তো তোমরা দেখো কিভাবে চেঞ্জ করি আমি এটাকে। তো প্রথমে আমি সব কেবলগুলো খুলে নিলাম। তারপর আমি মেন সুইচ অফ করে নিলাম। তারপর বোর্ডটাকে এখন খুলছি আমি। পরে আরেকটা স্ক্রু খুলছি এখন। তো এখন এই যে বোর্ডটাকে আমি খুলে নিলাম। তো এখন এই যে সুইচটাকে আমি খুলবো এখন। সুইচটাকে এখন খুলছি, তারগুলোও খুলে নিব। তো এখন আমি নতুন সুইচ লাগালাম। সুইচের ভিতরে তার ঢুকিয়ে এখন টাইট দিব। নাটটা টাইট দিয়ে নিলাম, এখন দেব। এখন আরেকটা সুইচে টাইট দিয়ে নিলাম। মেন তারটা লাগালাম, এখন টাইট দিলাম। এখন মেন সুইচটা অন করলাম। এখন বোর্ডটা লাগাবো। একটা নাট, এই যে দুইটা নাট। এখন সুইচ দিলাম, এই যে দেখো ফ্যান চালু।